বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমি আপনাদের মাঝে ভেরি ভেরি ইম্পর্টেন্ট ইন্টারেস্টিং একটি প্রোগ্রামিং এরর ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো জুকি LK1900BN এই মডেলের বারটেক সুইং মেশিনে যদি কখনো এরর 910 চলে আসে তাহলে সেটি আপনারা কিভাবে রিমুভ করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি চেপে বাজিয়ে দিবেন। বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে আপ অ্যান্ড ডাউন যে বাটন দুটি আছে, নিচের ডাউন বাটনে যদি আমরা প্রেস করি তাহলে এখানে একটি ইংলিশে একটি লেখা দেখাচ্ছে। বন্ধুরা, এটি আপনারা পড়বেন, পড়ার পরে আপনারা দেখতে পারবেন যে এখানে একটি সেন্সরের প্রবলেমের কথা লেখা আসতেছে। বন্ধুরা, তাহলে আমরা ওই সেন্সরটি পরিবর্তন করে দেখব। যদি না থাকে তাহলে অন্য আরেকটি মেশিন থেকে খুলে এনে তারপরে চেঞ্জ করে আমরা দেখব যে মেশিনটি ওকে হয় কি না। বন্ধুরা, এটি পরীক্ষা করার জন্য আমি একটি সেন্সর খুলে নিয়েছি অন্য আরেকটা মেশিন থেকে। এখন আমি চেক করে দেখব যে এই সেন্সরটি পরিবর্তন করলে এরর 910 এই সমস্যাটি সমাধান হয় কি না। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রেসার ফিট অ্যাডজাস্টের সেন্সর। প্রেসার ফিট অ্যাডজাস্ট করার জন্য এই সেন্সরটি কাজে লাগে। বন্ধুরা, এখন এই সেন্সরটি সমস্যা, মেশিন বলতেছে যে এই সেন্সরটি সমস্যা। তাহলে বন্ধুরা, এই সেন্সরটি আমি অন্য একটা মেশিন থেকে নিয়েছি খুলে। এখন আমি এই সেন্সরটি পরিবর্তন করে দেখব যে অ্যারন 910 সমস্যাটির সমাধান হয় কি না। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেন্সরটি আমি পরিবর্তন করে আমি অ্যাডজাস্ট করে নিয়েছি। এবার আমি চেক করব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন এরর 910 যে সমস্যাটি ছিল সেটি এখন আর দেখা যাচ্ছে না। বন্ধুরা, এরর 910 এই সমস্যাটি এখন সমাধান হয়ে গেছে। বন্ধুরা, তাহলে আপনারা দেখলেন যে এরর 910 কিভাবে রিমুভ করা যায়। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর এই ধরনের সুইং মেশিনের যদি কাজ শিখতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওতে যদি কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে যাবেন। আমি পরবর্তীতে আপনাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।